দর্শক, শীতকালীন সময়ের জন্য আরেকটি প্রয়োজনীয় আইটেম হচ্ছে কেটলি। ইমন ভাই যদি কেটলির দামগুলো আর কার্যকারিতাগুলো একটু বলতেন। এগুলো মূলত আপনি বাসায় গরম পানি যে কোনো কাজের জন্য গরম পানি করতে পারবেন। এটা ফিলিপসের, হ্যাঁ, এটা 1.7 লিটার, এটা 2200 ওয়াট, এটা হলো 6150। এটা আছে টেফালের, এটা আবার একটু হলো আপনার টেম্পারেচারটা শো করবে। আচ্ছা, এটা প্রাইসটা আমার কাছে কেন জানি একটু বেশি মনে হচ্ছে। এটা না, এটা একটু লিটারে বেশি, তো তাই একটু বেশি। এটা আবার টেম্পারেচারটা শো করে, যে কারণে এটার দামও বেশি, 6100 টাকা। এটা টেম্পারেচার শো করে। এটা আবার ছোট 1 লিটার, এটা হলো 4250। প্যানাসোনিকের এই একটা আছে, এটা 5600 টাকা। এটা 1.7 লিটার। এগুলো কি ডিসকাউন্ট তো বোধহয়? এগুলোর ক্ষেত্রে 5% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা 5300। এটা জিপার্স, এটা দুবাইয়ের, হ্যাঁ, এটার প্রাইস খুব কম। এটা হলো 2200 টাকা। আচ্ছা, এই দুবাইটা তো দেখতেছি 2 ইয়ার্স এর ওয়ারেন্টি। 2 ইয়ার্সের ওয়ারেন্টি, এটার ওই দেশের জন্য আমরা 2 ইয়ার্স সার্ভিস, শুধু সার্ভিস ওয়ারেন্টি দিই এটা এক্ষেত্রে। আচ্ছা, এখানে কিন্তু এটার ক্ষেত্রে কোনো পার্টস ওয়ারেন্টি থাকে না। রাসেল হফসে পার্টস ওয়ারেন্টি থাকে, 1 বছর পার্টস ওয়ারেন্টি থাকে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এটা তো 1 বছর পার্টস ওয়ারেন্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা ভালো নিতে চান, আমি বলবো ভালো নিতে চাইলে ফিলিপস আছে, প্যানাসোনিক আছে, শার্প আছে। এই জিনিসগুলো চাইনিজ ব্র্যান্ডের চাইতে অনেক ভালো, এবং এটা রিস্ক ফ্রি। আপনার চাইনিজগুলো যেরকম ইলেকট্রিক শর্ট হওয়ার সম্ভাবনা আছে, এগুলোতে সেই সম্ভাবনা নেই। রেপ্লিকা বাইরে পাওয়া যায়? রেপ্লিকা হতে পারে, এটা এটা বলতে পারবো না, হতে পারে। এটা একটা আনবক্সিং প্রোডাক্ট। ইভান ভাই এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে খুলে দেখাচ্ছে। বাহ, কালারটাও চমৎকার, একটা ডার্ক ব্ল্যাক। ভিতরে অনেক স্পেস। এটা কি এর চেয়ে বেশি আর খোলে না নাকি? না, শুধু পানির জন্য তো। এবং এটা অটো, এটা যখন আপনি সুইচ দিবেন, এরপর যখন হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। আচ্ছা, এটা কি টাইম সেট করার কিছু না? না, টাইম সেট করার কিছু না, যখন বয়েল হয়ে যাবে, বয়েল হয়ে গেলে ই হয়ে যাবে, অফ হয়ে যাবে। আচ্ছা, এর সাথে অ্যাক্সেসরিজ কিছু আছে? অ্যাক্সেসরিজ বলতে এটা বসার জন্য যে প্লেটটা থাকে, একটা প্লেট আছে, এটার মধ্যে বসাইলেই এটাই হয়। পানি আর দিয়ে এখানে ম্যানুয়াল দেওয়া আছে। ম্যানুয়াল দেওয়া আছে এখানে। ইলেকট্রিক কেটলি নিয়ে আমরা বিস্তারিত জানলাম ইমন ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, আপনার এই দোকানের লোকেশনটা একটু বলবেন। এটা হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। বঙ্গবন্ধু স্টেডিয়াম আমরা 114 নম্বর দোকান, 3 এবং 4 এর গেটের মাঝামাঝি। 114 নম্বর দোকান, পান্না ইলেকট্রনিক্স আমাদের এই দোকানটা।